একটি পাখি, তার কিন্তু রিজিকের চিন্তা নেই, কিন্তু রাজ্জাক আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা ঠিকই করেছেন। পাখিটি একমাত্র মালিকের উপর ভরসা করে বসে আছে, আর মালিক তার জন্য রিজিকের ব্যবস্থা করছেন। আমি আপনিও যদি একমাত্র আল্লাহ তাআলার ভরসা করি, আল্লাহ তাআলা আমাদেরকে ঠকাবেন না। এমন সুন্দর সুন্দর আরো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।